सो हेलो बंधुरा नमस्कार वेलकम टू माय चैनल इटा हलो सेकेंड पार्ट वीडियोटार हमें फर्स्ट पार्टे तुम्हारे देखिए कि एक भीषण पुरानो ओल्ड डैमेज छवि शुधुमात्र पेंसिल मेजरमेंट दिए विदाउट यूजिंग एनी ग्रिड मेथड हमें तुम्हारे देखिए कि फर्स्ट पार्टे जस्ट मुखेर अवयवटा एके और तादेर लाइट एक शेड एड कर किन्तु सेकेंड पार्टे हमें तुम्हारा देखो जो कि रियलिस्टिक शेडिंग करब यूजिंग चारकोल ब्लैक एंड व्हाइट बोथ ओके सो पूरा वीडियो देखते थको आई थिंक तुम्हारे एक भीषण एक इनफॉर्मेटिव वीडियो होते चले तुम्हारे मध्य जरा कि ओल्ड रिस्टोर्ड मैं ओल्ड छवि के रिस्टोरेशन कर छवि आँकते चाओ तर ट्यूटोरियल भीषण भाव जरूरी ओके आकटा कथा बंधुरा से हलो गि कुमोरटुली फोटो वर्क कर तुम्हारा जरा फलो करो ता जानबे जे आमी छवि आँकार पाशापाशि एकजन फोटोग्राफारो हाँ बोलते पारो अमेचर आमी प्रफेशनल फोटोग्राफार ना बाट आमी छवि तुलते भीषण भालोबासि आमी जखनई समय पाई एकटू अवसर पेलेई आमी डीएसएलआर निये रास्ता बेरिये जाई आमी आमार निजे रेफारेंस छवि निजे कलेक्ट करते पसंद ताई सेई उद्देश्यई आमी कुमोरटुलीते गेछिलाम एबारे दुजन बंधुके निये सो सेई भिडियोटाओ रयेछे आमार ब्लगे व्लॉग प्लेलिस्टे आमी सेटार लिंक नीचे दिए देव तुम्हारा से अति अवश्य देखो आई थिंक तुम्हारा भीषण एनजॉय करबे जरा कि ना फोटोग्राफी भालोबासो बा कुमोरटुलीते जरा गिए उठते पारो नि एखोनो अब्दि जरा जावार कथा भावछो तादेर जन्य एटा हेल्पफुल हबे नेक्स्ट इयारेओ आमी एटाके कन्टिन्यू करार इच्छा रयेछे तोमादेर मध्ये जारा इंटरेस्टेड आमार संगे कन्टैक्ट करते पारो आर सकलके जानाई आसन्न शारदोत्सवेर प्रीति ओ शुभेच्छा सकले भालो थेको हासि मुखे थेको एनजॉय करो लाइफटाके थैंक यू सो माच देखा है नेक्स्ट कोनो वीडियो में। सो बंधुरा सेकेंड पार्टे हमें तुम्हारा देखो जो कि रियलिस्टिक शेडिंग करते हैं कोनो चारकोल पोर्ट्रेटे आगे चोक दिए शुरू करछि बिकज वी ऑल नो दैट जे चोक हो गए मिरर अफ ए माइंड सो चोकटाके आगे फोकस करे कमप्लीट करब आमी एखाने चारकोल पेंसिल यूज करछि 2B एंड 4B दुटो मिशिए जेनारेल्स ब्रैंडेर और व्हाइट चारकोल यूज करब जेटा सेटाओ जेनारेल्स ब्रैंडेर नीडेड इरेजार सेटाओ जेनारेल्स ब्रैंडेर ओके एखाने आमी एकटा ब्रूस्टोर इलेक्ट्रिक इरेजार यूज करलाम सो देखते थाको भिडियोटा आस्ते आस्ते कि करे डेवलप करी रियलिस्टिक शेडिंगटा ओके एनजॉय द भिडियो गाइज तुम्हारा जो बंधुरा फर्स्ट पार्टर वीडियो ना देखे थको तेल अति अवश्य वीडियो देखो फर्स्ट पार्टे हमें देखिए कि एक डैमेज्ड फोटो थे ओल्ड फोटो थे रिस्टोर कर छविटा इंके विदाउट एनी हेल्प अफ ग्रिड मेथड एकदम पियोरलि अबजार्भेशन और पेंसिल मेजरमेंट नहीं ड्रईंग करी सो ये तुम्हारा बोले रखते चाहिए पोर्ट्रेट ड्रईंग क्षेत्र में नॉर्मली ये प्रोसीड्यूर फॉलो करी ग्रिड मेथड यूज करी ना जदिना से भीषण छोटो रेफरेंस छवि अनेक बड़ो हमको आँकते हैं ओके तो तुम्हारे हमें सेम जिन ही सजेस्ट करब आमी इखाने हेयर पार्ट करछि आस्ते आस्ते 4B चारकोल पेंसिल यूज करछि इखाने तुम्हारे मन होते पारे ये एंगल थेके जे मैच होच्छे ना बाट एकटू डिफरेंस रयेछे बिकज सेटा कारण हलो आमार कैमरा एंगेल एकटा क्रिएट होयेछे আমার কাছে সেরকম অ্যাঙ্গেল বা আমি করতে পারিনি বিকজ আমার কাছে সেই ধরনের ট্রাইপড বা সাধন নেই যে আমি একদম 90° অ্যাঙ্গেলে তোমাদের দেখাতে পারবো তোমরা একটু অ্যাঙ্গেল থেকে দেখছো দ্যাটস ওয়াই হতে পারে তোমাদের মনে হতে পারে যে ছবিটা ম্যাচ হচ্ছে না বাট এটা মোটামুটি 95% ম্যাচড রয়েছে ওকে সো 100% ম্যাচড হয় না যদি না তুমি গ্রিড ইউজ করলেও সেখানে আমি বলবো 100% ম্যাচড হওয়াটা ভীষণ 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 ইম্পসিবল ব্যাপার सो पोर्ट्रेट ड्रॉइंग भीषण इजी मन हलो अतटा नय जदि किना ना तुम्हारे नलेज थाके एनाटमी सम्पर्के एखाने स्काल बा हेडेर एनाटमिकल गठन सम्पर्के आमार जेहेतु सम्यक धारणा एकटा आईडिया रयेछे दैट्स व्हाई आमी एई छविटा कमप्लीट करते पेरेछि
এটা ভীষণ হার্ড চ্যালেঞ্জ ছিল আমার জন্য, আমি আগেও বলেছি। সো দেখতে থাকো কী করে রিয়েলিস্টিক শেডিং আমি অ্যাড করছি। এখানে বন্ধু আমি চারকোল ডাস্ট ইউজ করছি, যে সেই ডাস্টটা আমি ব্রাশে নিচ্ছি এবং ব্রাশটা একটু ঝেড়ে নেওয়ার পরে আমি স্কিন টোন স্মুথ একটা শেড দেওয়ার জন্য চারকোল পাউডারটাকে ইউজ করছি। তোমরা চারকোল পাউডার পেন্সিল শার্প করার সময় যে স্যান্ড পেপারে চারকোল থাকে সেটাও ইউজ করতে পারো, আদারওয়াইজ চারকোল পাউডার তোমরা কিনেও নিতে পারো। বাট আমি সাজেস্ট করব যদি পকেট পারমিট না করে, সো পেন্সিল শার্পিনের সময় স্যান্ড পেপারে যে চারকোল ডাস্ট থাকে সেটাকেই কালেক্ট করে তোমরা ইউজ করো। তোমাদের মধ্যে অনেকের মনে হতে পারে যে আমি যে কী পিঙ্ক কালারের যে ব্রাশটা ইউজ করছি সেটা কী ব্রাশ, তো বলে রাখছি এটা একটা পাতি একদম নর্মাল চিপ কোয়ালিটির একটা মেকআপ ব্রাশ। এটা যে কোনো কসমেটিক স্টোরে তোমরা পেয়ে যাবে, যেখানে মেয়েদের প্রসাধনী দ্রব্য বিক্রি হয় সেখানে তোমরা চিপ ব্রাশ পেয়ে যাবে, সেই ব্রাশগুলো ইউজ করো। বিকজ ওয়াটার কালার ব্রাশ খুব একটা এফেক্টিভ হয় না, বিকজ ভীষণ সফট ব্রিসলস দরকার হয় এই ধরনের স্মাজিংয়ের জন্য, ব্লেন্ডিংয়ের জন্য। সো আমি সাজেস্ট করবো মেকআপ ব্রাশ তোমরা ইউজ করো। এখানে আমি পেন্সিল দিয়ে কিছু রিঙ্কলস আঁকছি, বিকজ রিঙ্কলস এখানে শোড না হলেও ছবিতে, মানে আমি যে রেফারেন্স ছবিতে নিয়েছিলাম সেখানে হালকা ভীষণ হালকা একদম লাইন ছিল, সেটাকে আমি আমার চোখের আন্দাজে আমি অ্যাড করছি রিঙ্কলসগুলো এবং সেটাকে আমি শেডিংও করবো। সো দেখতে থাকো পুরো ভিডিওটা, আই থিঙ্ক তোমাদের আমি বোঝাতে পারবো যে কেন আমি তোমাদের বলছি যে খুব হার্ড চ্যালেঞ্জ ছিল। ওকে, সো রিকনস্ট্রাকশন বা রিস্টোরেশন ইজ ফার মোর হার্ডার দ্যান কোনো রিয়েলিস্টিক বা হাইপাররিয়েলিস্টিক ছবি দেখে সেখান থেকে আঁকা, আর একটা ছবিকে নষ্ট হয়ে যাওয়া কোনো ছবি থেকে তোমাকে ডেভেলপ করতে হবে, রিস্টোর করতে করে তোমাকে পোর্ট্রেট করা, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাত রয়েছে। অ্যান্ড সরি ফর দ্য ব্যাকগ্রাউন্ড নয়েজ গাইজ, মাঝে মাঝে গাড়ি যাতায়াত করে, সো তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এখানে দেখো আমি হোয়াইট চারকোল পেন্সিল ইউজ করছি, এটা জেনারেলস ব্র্যান্ডের হোয়াইট চারকোল পেন্সিল, এটা ভীষণ একটা ভালো কোয়ালিটি চারকোল পেন্সিল। বাট ইউজ করার আগে আমি নিডেড ইরেজার ইউজ করেছি যেখানে যেখানে হাইলাইট হবে, আদারওয়াইজ আমি আগেও আমার টিউটোরিয়ালসে বলেছি যে ব্ল্যাক চারকোলের উপর যদি হোয়াইট চারকোল তোমরা ইউজ করো উইদাউট ইরেজিং, সেই পোর্শনটা যদি ইরেজ না করে করো তাহলে কিন্তু একটা ব্লুইশ টিন্ট চলে আসে পেপারের উপরে, তো সেটা যাতে না আসে ব্ল্যাকের সঙ্গে মিশে, তো সেই জায়গাটা হালকা করে হলেও তোমাদের নিডেড ইরেজার ইউজ করে একটু হাইলাইটের পোর্শনটা ক্লিন করে নিয়ে ব্ল্যাক চারকোল ডাস্টটা লিফট করে তারপরে তোমাদের হোয়াইট চারকোল ইউজ করতে হবে, আদারওয়াইজ রিয়েলিস্টিক এফেক্ট, রিয়েলিস্টিক হাইলাইট তোমরা কিন্তু পাবে না অ্যাচিভ করতে। এবার আমি যেটা করছি ছবিটাতে আমি ভ্যালু স্টাডি করছি, কোথায় কীরকম ভ্যালুস আমাকে ডার্কার, কোথায় লাইটার, কোথায় ডার্কেস্ট ডার্ক, কোথায় লাইটেস্ট লাইট, সো এই পার্টগুলো আমাকে খেয়াল রাখতে হচ্ছে। ভ্যালুস যদি আমি ঠিকঠাক অফ না করতে পারি তাহলে কিন্তু থ্রি ডি লুক বা থ্রি ডাইমেনশনাল লুক কিন্তু আসবে না, বিকজ এটা ভীষণ মারাত্মক একটা জায়গা ভ্যালুস, এটার জন্য বছরের পর বছর পরিশ্রম করতে হয়, চোখকে আমাদের ট্রেন্ড করতে হয়, দেন আমাদের কিন্তু এই আর্টিস্টদের এই জায়গাটা অ্যাচিভড হয়। সো আমি এখন যেটা করছি ব্যাকগ্রাউন্ডটা আমি ক্লিন করে নিচ্ছি চারকোল ডাস্ট, আদারওয়াইজ হাতে লেগে স্মাজ হতেই থাকবে কন্টিনিউয়াসলি। সো আমি ক্লিন করে নেওয়ার পরে আমি আরও আমার কাজগুলো করছি কন্টিনিউ। সো দেখো খুব বেশিক্ষণ নেই, ছবিটা প্রায় শেষের দিকে, সো দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা আমি এখানে একটা চারকোল স্টিক ইউজ করছি হোয়াইট চারকোল, সেটাও জেনারেলস ব্র্যান্ডের,
এটা আমি তখন ইউজ করি যখন কিনা আমাকে লার্জার এরিয়া কভার করতে হয় হোয়াইট চারকোল বা হোয়াইট চারকোল ইউজ করার জন্য। তো এখানে আমি পেন্সিলের বদলে স্টিকটা ইউজ করি। এখানে আমি ইউজ করছি উইলো চারকোল স্টিকস, বিকজ আমাকে ব্যাকগ্রাউন্ডটা একটু ডার্কের দিকে আনতে হবে, হালকা ডার্ক। আর যে জিনিসটা ইউজ করছি, যে টুলটা, এটা আমার সিক্রেট টুল। আমি আমার একটা টিউটোরিয়ালও রয়েছে আমার সিক্রেট টুল এটা কী, এটা হলো গিয়ে আমি বলে দিচ্ছি, এটা হলো গিয়ে মেকআপ স্পঞ্জ। মেয়েরা যে স্পঞ্জ ইউজ করে মেকআপের জন্য, সেই জিনিস এটাও তোমার কসমেটিক স্টোরে পেয়ে যাবে অনায়াসেই। এই মেকআপ স্পঞ্জটা ভীষণই ইউজফুল ফর ভেরি গ্র্যাজুয়াল ব্লেন্ডিং এর জন্য। পেপারের উপরে জাস্ট লাইক এ মাখন, মানে বাটারের মতো একদম স্মুথ ব্লেন্ড একটা হয়ে যায়, এবং সেটা খুবই কম সময়। বন্ধুরা, সো বারবার আমার ঘষার থেকে আমাকে টাইম সেভ করতে হলে আমি এই এই টুলসগুলো ইউজ করে থাকি। আশা করি তোমরা উপকৃত হচ্ছে এই ছোটো ছোটো টিপসগুলো, তোমাদের আমি ইচ্ছা করেই বলছি যাতে তোমাদের হেল্প হয় তোমাদের আর্টিস্টিক কেরিয়ারে ড্রয়িং করার ক্ষেত্রে। সো আমিও তোমাদের থেকে যেটা এক্সপেক্ট করবো সেটা হলো তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা। ভালো লাগলে অতি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো বন্ধুরা, আর প্রথমবার দেখলে সাবস্ক্রাইব করো। ভিডিওটা এখানেই শেষ করবো। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং।